হার্ডলি এজে বাচ্চাদেরকে ইংলিশ রিডিং শেখাতে ফোনিক সাউন্ডের কোনো বিকল্প নেই। আমরা যখন বর্ণপরিচয় শেখাবো সেই সাথে আমরা ফোনিক সাউন্ডটাও তাদেরকে শিখিয়ে নেব। আমি আজকে এ থেকে জেড অবধি ফোনিক সাউন্ডটা বলে দিচ্ছি, আপনারা খেয়াল করে শুনবেন। আমি প্রতিটা লেটার সাউন্ড 2 বার করে উচ্চারণ করব। আগে নিজেরা শিখে তারপর বেবিদেরকে শেখাবেন। এ এ বি বা বা সি খ খ ডি ডা ডা ই এ এফ ফ জি গ গ এইচ হ হ আই ই জে যা যা কে খ খ এল ও এম এন ও অ ফি ফা ফা কিউ খোয়া খোয়া আর এস টি ইউ আ ভি ভা ভা ডাব্লিউ ওয়া এক্স ক্স ওয়াই ইয়া জেড ছ। এখানে কিছু লেটার সাউন্ড আছে যেগুলো আমার বাচ্চাদেরকে মনে রাখানোর জন্য আমি বিভিন্নভাবে মজার ছলে বুঝিয়ে থাকি তাদেরকে বিভিন্ন কিছু বলে, তো সেইগুলো একটু শেয়ার করছি। সি আর হচ্ছে কে, এই দুটোর সাউন্ড কিন্তু একদমই সেম। তো আমি তাদেরকে এভাবে বলি যে এদের দুজনের অনেক ঠান্ডা লেগে থাকে সবসময় এরা কাশি দিতে থাকে, খ খ করে কাশে। তারপর ইটার কথা এরকম বলি যে ইর হচ্ছে 3টা দাঁত। তো ই এফকে ধাক্কা দেয় একটা, আমরা যখন কেউ কাউকে ধাক্কা দিই তখন কি বলে ধাক্কা দিই? এরকম করে ধাক্কা দিই। তো ই এফকে বলে ধাক্কা দেয়, ইর সাউন্ডটা কিন্তু এ। তো ই এফকে বলে ধাক্কা দেয়। তারপর এফ ধাক্কাটা খেয়ে পড়ে যায়, তার একটা দাঁত পড়ে যায়, দাঁত ভেঙে যায়, তার একটা মাত্র 2টো দাঁত থাকে তার। তারপর এফটা ব্যথা পেয়ে ফু দিতে থাকে আর বলতে থাকে এফের সাউন্ডটা কিন্তু। জি একটা বেবি, তো জিটা তার পা মুখে দেওয়ার চেষ্টা করে আর গু গু করতে থাকে, গ গ। জি এর গু গু দেখে এইচ এর ভীষণ হাসি পায়, সে হ হ করে হাসতে থাকে। আই খুব সুন্দর গান গায়, সে সারাক্ষণ ই করে গান গাইতে থাকে, আয়ের সাউন্ডটা ই। যে আয়ের গান শুনে ভীষণভাবে বিরক্ত হয় এবং বিরক্ত হয়ে সে আইকে বলে যা যা বলে তাড়িয়ে দেয়, যা। জের সাউন্ডটা যা। কের কথা আগেই বলেছি, সি এর মতন। এম আমার মেয়ের বইতে আছে এম ফর ম্যাঙ্গো। এম ফর ম্যাঙ্গো, আমটা খেতে ভীষণ মজা, তাই সে করে আম খায়। এম সাউন্ডটা হবে তারপর ও ভীষণভাবে অবাক হয়ে যায়, অবাক হয়ে মুখ গোল করে বলে অ, ওর সাউন্ড অ। ফিতে পান্ডা, তো ফি ফা ফা করে লাফাতে থাকে। কিউ এর সাউন্ড খোয়া, কিউ হাঁসের মতো খোয়া খোয়া করতে থাকে, কিউ এর সাউন্ড খোয়া। আর ভীষণ রাগী আর সবসময় রাগে গড় গড় করতে থাকে আর বলে এস সাপের মতো সাউন্ড করে, টি সারাক্ষণ চা খায় আর
করতে থাকে। ইউ পড়ে যেয়ে ব্যথা পায় আর বলে আহ। ভি ভয় দেখায়, ভ। ডাব্লিউ একটা বাচ্চা, সারাক্ষণ কান্না করতে থাকে, ওয়া ওয়া। ডাব্লিউ এর সাউন্ড ওয়া। এক্স ছবি তুলতে থাকে, ক্স। এই তো এই কয়টা সাউন্ড এভাবেই তাদেরকে শিখিয়েছি। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে শেখাবো কিভাবে এই কার্ডগুলো চর্চা করব প্রতিদিন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।